কিসে ভাই? কেন? হ্যাঁ, কেন পার্কিং চার্জ? বাইকটা রাখবেন না এটা। হ্যাঁ, এটা কি কোনো টেন্ডার নিচ্ছেন আপনারা? টেন্ডার নিচ্ছেন? 1 বছরের লেগে টেন্ডার। তোমার কাছে আসলে দেবো 1 বছরের লেগে টেন্ডার। So ইনশাআল্লাহ হাই রোডে লেজুম রোড খুব ভালো কাছে কত সুন্দর একটা দৃশ্য। এই দেখেন মামার ইলিশ, সে এক ইলিশ। পাচ্ছি না, দেখেন কিভাবে রোড আসে, দেখেন। So এই যে এখন উঠে যাবো, দেখেন ইনশাআল্লাহ, দেখেন কিভাবে দাম চালায়। এখন উঠে পড়ে আবার একটা পরে একটা চালু আছে? চালু আছে? দেখেন কিভাবে অটোগুলো ভেজায়। বুঝছেন? দেখেন কিভাবে উল্টো পাল্টা গাড়িগুলো আসে। দেখেন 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 দেখেন, কোনো মানে হলো? কোনো মাইনিং হলো এভাবে আসারও? রাস্তাঘাট আটকে খুঁজতেছি চাকাটা হাওয়া দেবো। হাওয়া তখন পাচ্ছি না। দেখেন কিভাবে উল্টো আসে, দেখেন। ওই আরমান, একটা হাওয়ার দোকান দরকার। এই দিনে দেখবা লাগাইছি। দেখেন কিভাবে পোলা বান্ধব উঠায়, দেখেন উল্টা কিভাবে আসে, দেখেন ওই দেখেন। আরে টান, এই যে সব গাড়ি উল্টা পথে। ওভারটেক করতে ভয় লাগে। তো এই যে এখন উঠে যাব, দেখেন ইনশাআল্লাহ মহাপথে রওনা হইলাম। মাঠের মধ্যে ওদের বাসাটা চলে গেছে। গাড়ি স্টার্টিং দিছি, ইনশাআল্লাহ একসাথে হবো। আজকে ঈদের ছুটির কারণে ভাবলাম যে বউ বাচ্চা নিয়ে মাও যাবো, মাওয়ার ইলিশ খাবো। তো ইলিশে দেখি আজকে মাওয়ার ঘাটে ইলিশের কি মজা আছে। আমার বাচ্চাদের কখনো আমি নিয়ে যাই নাই, আজকে উঠিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ ওরা হাই রোডে, নিঝুম রোড, খুব ভালো লাগতেছে। সবাই এখানে একটু আরাম চায়। আমরা বেরিয়েছি সন্ধ্যার সময়, দেখি কি মজা হয় এখানে। ইনশাল্লাহ এই যে রোডে উঠে গেলাম। সুযোগ খুব একটু
পোলাবেন হাঁটাচলা করতেছে। ইনশাআল্লাহ রাস্তা ফাঁকা, রাস্তার দৃশ্যটা খুব সুন্দর। ওয়াও, আমাদের ঢাকার ভিতরে যদি এসব রোড যদি থাকে তো আমাদের কোনো প্রবলেম হবে না গাড়ি চালানোর। আর পুরান ঢাকার মধ্যে যদি যান্ত্রিক রাস্তা হয় তাইলে তো মনে করেন কোনো জায়গায় বাইক নিয়ে চলাফেরা মুশকিল, এখন কষ্ট। আশা করা যায় এইসব রাস্তা ফাঁকা তো গাড়ি নিয়ে চালানো খুব একটা সৌন্দর্য। আর আমি আশা করি আপনাদের কাছে একটা কথা বলবো, হাই রোডে যখন যারা গাড়ি চালাবেন খুব সাবধানে রিল্যাক্সে মাথা ঠান্ডা রেখে, কখনো মাথা উত্তেজিত করবেন না আপনারা। উত্তেজিত হলেই দুই চাকার গাড়ি তো ভাইয়া, তো আলো না করুন, বিপদে হাতও নেই। তো ঠান্ডা মাথা গাড়ি রিল্যাক্স ভাবে আপনারা গাড়ি ড্রাইভ করবেন। যখন যেখানে প্রয়োজন সেখানে ইউজ করবেন ওইটা। সো আমি রাইড করছি, আপনারা দেখেন কি অবস্থা, আমার গতিটা দেখেন, আমার কখন কোনটা কি লাগে বা কী ব্যবহার করতে হবে সেটা দেখেন। যদি আমার ভিডিওটা ব্যবহার করতে দেখতে ভালো লাগে বা উপভোগ করেন আমার ভিডিওটার মধ্যে, যদি কিছু বুঝতে পারেন, আমি আশা করি আপনাকে বোঝানোর জন্য। আর আমার গাড়ি আছে 83-তে। আসলে ভালো আছে। তো দেখেছেন কিভাবে ইন্ডিকেটর বাড়ি দিতে হয়, কিভাবে সাইড দিতে হয়, দেখেন হুজুগের ভিতরে হুস করে আসা বল পিছের থেকে। তো আশা করি রাইডিংয়ের সময় সবসময় আপনারা লুকিং গ্লাসটা ফলো করবেন। লুকিং গ্লাসটা ফলো করলে আর এই অবস্থাটা হবে না। এই দেখেন বেরিয়ে দিয়ে রাখছে, কি জানি সমস্যা হয়েছে জায়গায়, ও গাড়ি নষ্ট হয়েছে এই কারণেই। আপনারা রাইডিংয়ের সময় যদি গাড়ি লুকিং গ্লাস ফলো করেন তা আশা করা যায় কোনো প্রবলেম হবে না, পিছের থেকেও কোনো সমস্যা হবে না। আর লুকিং গ্লাস ফলো না করলে ডানে নিতে গেলে দেখা গেল ডাইন সাইডে একটা গাড়ি এসে বললো, বাম সাইডে একটা গাড়ি এসে বললো, তখন একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। দেখলে নিত আমাকে কীভাবে চাপা মেরে মেরে গাড়ি করা বাইরে এলো। আমি ঠান্ডা মাথায় দিলে আমি গাড়ি টানতে উঠাচ্ছি, আমার কোনো পিন নিয়ে আমার প্রয়োজন নাই, কারণ ঘুরতে যাচ্ছি বউ বাচ্চা নিয়ে। আল্লাহ না করুন কিছু হলে বউ বাচ্চা রাস্তা। আশা করি আপনাদেরকে বলছি সবসময় গাড়ি চালাবেন ঠান্ডা মাথায়, রিল্যাক্স নিজের মাধ্যমে চালাবেন, কোনো রোডে গাড়ি কোনো প্রবলেম হবে না, কোনো ঝামেলা হবে না, আশা করা যায় ইনশাল্লাহ। তো আজকে ছুটির দিনে অনেক বাসা চলে গেছে, গ্রামের বাড়ি গেছে, কেউ শ্বশুর বাড়িতে আছে, কেউ মার বাড়িতে আছে। অনেক রাইটার ভাইরা আছে এখানে। তো দেখেন কিভাবে বাম চাপেন, এখন একটু পরে আবার একটার পর একটা ধাওয়ানি দেবে। তো আমি এই কারণে যাচ্ছি, আমার গাড়ির আগে চলে গেছে, ওই গাড়িটা ধরার জন্য মনে হলো গাড়িতে বউ বাচ্চা আছে। তো 98 উঠে গেছে।
জন্য ভিডিওটা ভেবেছি। তো প্রিয় দর্শক, মোটামুটি চালাই ইনশাল্লাহ, প্রবলেম হবে না। আমাদের গাড়ি এসে বলবেন পরে নিয়ে যাবো। আমার ভিডিও যারা যারা দেখবেন, যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে যে আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় কি না। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সব কিছু সঠিক করার জন্য। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখবেন, সাবস্ক্রাইব এবং ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করে দেবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা যারা যারা দেখবেন সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট কেউরা ইনশাল্লাহ আপনারা করে দেবেন। আপনাদের সাপোর্টের কারণে মনে করেন আমার ভিডিওটা আগে বাড়তে পারবে। আপনারা যদি আমার ভিডিওটা একটু সাপোর্ট না করেন তাহলে আমার ভিডিও আগে বাড়বে না। ইনশাল্লাহ আশা করি আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে হোক, ইউটিউব চ্যানেল থেকে হোক, আমার ভিডিওটা শেয়ার কমেন্ট এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা ফলো করে দেবেন। যেমন আমার নতুন নতুন ভিডিওগুলো আপডেট যেমন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেমন ভালো ভালো জায়গায় ভালো ভালো কিছু আপনাদের দিতে পারি, সুন্দর সুন্দর দৃশ্য নিতে পারি, আপনাদের সাথে আলাপ করতে পারি, আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে আপনাদের থেকে আমি নলেজ দিতে পারি। আপনাদের কমেন্টে হলো আমাদের সামনের পরিকল্পনা ভিডিওটা সমাধান দেওয়ার জন্য। আপনাদের কমেন্টের দিলেই আমি ভিডিওটা সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি কমেন্ট না দিতে পারেন, শেয়ার যদি না দেন, আমি ভিডিওটা সমাধান কীভাবে দেবো? আর আমি বুঝবো কীভাবে যে আমার ভিডিওটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? আপনাদের দিয়ে তো আমি সব কিছু জানার চেষ্টা করবো। আমার ভিডিওটা আপনাদের খারাপ কত আগে ভালো কেমন কী হলো, আপনাদের মাধ্যমে অডিয়েন্সে কী বলে ওটা খুব ভুলতে থাকবে। অন্ধকার হয়ে আসছে, হয়ে গেছে, এটা চালাতে আমার কাছে ভালো লাগছে। কখনো রাতে ড্রাইভ করি নাই, তো সময়টা আসবে ইনশাল্লাহ ড্রাইভ হবে, ড্রাইভিং হবে। কাছে রাখছি, আমার দরকার নাই। বাইরে চলে গেছে। এখন আর ওই করুন না, আশা করি ইনশাল্লাহ করতে চলবো। যাওয়া তাড়াতাড়ি থাক, সে রাইডার আছে
বলেছি মাও তো তেমন একটা সুবিধা না, তো আপনারা যারা বাইকের বাইরে বলছি মাও রোডে আসতে হলে খুব ঠান্ডা মাথায় যত স্পিড চালান না কেন আপনারা এই বাইকটা হাতে কন্ট্রোল রাখবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ বাইক চালাতে কোনো প্রবলেম হবে না। অনেক গাড়িগুলো দেখছেন এবারে উড়ি করে চালায়, আমার মতে উড়ি করে চালার দরকার নাই। আমি 80-90 95 থাকলেই ইনশাল্লাহ আমি আনার, কারণ আমার হলো তাড়াহুড়া করার দরকার নেই। কিছুক্ষণের মধ্যে মাও চলে আসছি। ওই না ওই গাড়ি আয় নেই, অন্য ওই গাড়ি আয় নেই। ইনশাআল্লাহ অনেক মজা হবে, ফ্যামিলি নিচ্ছি তো। আমার আলাদা আপনাদের দলে দুটো মেয়ে আছে, আজকে আমার মেয়েকে দিয়ে কথা বলাবো, ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ কিভাবে কথা বলে। ইনশাল্লাহ দিচ্ছে। না জিজ্ঞেস করলি ধন্যবাদ। ডাইনে যাবো, অনেক ভালো লাগতেছে। ঘাটে যাবো, ইলিশ খাবো বাচ্চাদের নিয়ে। দেখেন এই মানুষ কিভাবে বসছে, এরা আমার বাঙালি মেয়ে।
করে। আসছি, সো খুব নিরিবিলি জায়গা। খুব গাড়ি রানিং চলে, সাবধানে যেতে হবে। Go! ও বাবা, অনেক জ্যাম। কিসের লাইন এটা ভাই এত? কত সুন্দর একটা দৃশ্য। এই দেখেন মামার ইলিশ, সে একটা ইলিশ। খুব সুন্দর একটা জায়গা। আগে যে ভাঙ্গা ছিল রে ভাই এই রাস্তা, বুঝছো? যখন নতুন নতুন কাজ চলতো না তখন আইছিলাম। जो खाएगा वो भी फंसताएगा, जो ना खाएगा वो भी फंसताएगा। তো বিখ্যাত জায়গা একটা মামা। কিসে ভাই? বিচতে গেলেন না? কেন? এই বিচতে গেলে দিতে হয় পার্কিং চার্জ। হ্যাঁ বিচতে গেলে দিতে হয় পার্কিং চার্জ। কেন পার্কিং চার্জ? হ্যাঁ, যে বাইকটা রাখবেন না এটা। হ্যাঁ, এটা কি কোনো টেন্ডার নিচ্ছেন আপনারা? হ্যাঁ টেন্ডার নিচ্ছেন? হ্যাঁ, 1 বছরের টেন্ডার। তোমার কাছে আসলে দেবো 1 বছরের টেন্ডার। আবার পরে 10 টাকা নামাজে 10 টাকা আনতে আছে। 10 টাকা নুন দেবো না। আরে না, নালে যাতে সময় দিয়ে যাচ্ছি, সমস্যা নাই। আপনি ভয় পান না, আর 10 টাকা দিয়ে আসেন। দাও। আবার দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, স্লিপ স্লিপ। দেখছো নি কি চাপাবাজি?